মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা ও নাভাদা প্রদেশের মাঝামাঝি স্থানে অবস্থিত বিখ্যাত হুভার বাঁধ বা হুভার ড্যাম। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই যুগান্তকারী নিদর্শনটি উত্তর আমেরিকার সবচেয়ে বড় কংক্রিট বাঁধ হিসেবে স্বীকৃত। অনেকে হয়তো জেনে অবাক হবেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানদের লক্ষ্যবস্তু হতে হয়েছিল এই ড্যামটিকে। নাৎসিরা পরিকল্পনা করেছিল হুভার ড্যাম বোমা মেরে উড়িয়ে দেওয়ার, যদিও তা সম্ভব হয়নি। কলোরাডো নদীর ওপর তৈরি করা হুভার ড্যাম দেখতে প্রতি বছর প্রায় ৭০ লাখ পর্যটক আসেন নাভাদাতে। চলুন জেনে নেওয়া যাক হুভার বাঁধ সম্পর্কে আরো কিছু তথ্য। হুভার ড্যামের নির্মাণ কাজ শুরু হয় ১৯৩১ সালে, কিন্তু এই পরিকল্পনা শুরু হয়েছিল ১৯০০ সাল থেকেই। এজন্য বেশ কয়েকবার ব্ল্যাক ক্যানিয়ন ও বোল্টার ক্যানিয়ন অঞ্চলে পরিদর্শন করেন ইঞ্জিনিয়াররা। বাঁধ নির্মাণের জন্য ১৯২৮ সালে কংগ্রেসে বিল পাস হওয়ার পর নির্মাণ কাজ শুরু হয় ১৯৩১ সালে। এরপর নির্মাণ প্রক্রিয়া চলতে থাকে দ্রুত গতিতে। ১৯৩৬ সালে সমাপ্ত হয় ৭২৬ ফুট উঁচু ও ১২৪৪ ফুট লম্বা হুভার ড্যামের। এটি তৈরিতে ৩৩,৬০,০০০ কিউবিক ফুট কংক্রিট ব্যবহৃত হয়েছে। খরচ হয়েছে তৎকালীন সময়ে $৪.৭ কোটি। বাঁধটি নির্মাণে ২০,০০০-এর মতো শ্রমিক সম্পৃক্ত থাকায় তাদের থাকার জন্য প্রতিষ্ঠা করা হয় বোল্টার সিটি নামের একটি ছোটখাটো শহরও। বন্যা প্রতিরোধ, সেচ কাজের জন্য পানির ব্যবস্থা ও বিদ্যুৎ উৎপাদন করা ছিল হুভার ড্যাম নির্মাণের মূল লক্ষ্য। এটি স্থানীয় অঞ্চলে কৃষিকাজ সহজ করে দেয় এবং উৎপাদন করা হয় প্রচুর পরিমাণে বিদ্যুৎ। ক্যালিফোর্নিয়া, অ্যারিজোনা ও নাভাদার অনেক এলাকার বিদ্যুৎ সমস্যার সমাধান হয় হুভার ড্যামের কল্যাণে। ১৯৩৯ সালের নভেম্বরে মার্কিন গোয়েন্দারা জানতে পারে সাউদার্ন ক্যালিফোর্নিয়ার বিমান নির্মাণ কারখানার উৎপাদন ক্ষতিগ্রস্ত করতে হুভার ড্যামে বোমা হামলার পরিকল্পনা করছে জার্মানরা। এরপরই সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয় হুভার বাঁধকে ঘিরে। ব্ল্যাক ক্যানিয়নে প্রাইভেট বোট নিষিদ্ধ করা হয়। দর্শনার্থী ও কর্মীদেরও কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ড্যাম অঞ্চলে যেতে হতো। ১৯৪১ সালে যুক্তরাষ্ট্রের পার্ল হারবারে জাপানিদের হামলার পর ড্যামটি দর্শনার্থীদের জন্য পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়, যেটি পুনরায় উন্মুক্ত হয় ১৯৪৫ সালের সেপ্টেম্বরে। এই আলোচিত বাঁধটির নামকরণ নিয়েও রয়েছে বিতর্কিত ইতিহাস। প্রথমে হুভার ড্যামের নাম দেওয়া হয়েছিল আমেরিকার ৩১তম প্রেসিডেন্ট হারবার্ট হুভারের নাম অনুসারে। তবে হারবার্ট হুভার ছিলেন অজনপ্রিয় প্রেসিডেন্ট, তাই মার্কিন যুক্তরাষ্ট্রের ৩২তম প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও তার উত্তরসূরি হ্যারি ট্রুম্যান বাঁধটিকে বোল্টার ড্যাম নামে পরিচিত করতে চেয়েছিলেন, যেটির উদ্ভব হয়েছে দ্য বোল্টার ক্যানিয়ন প্রজেক্ট অ্যাক্ট থেকে। কিন্তু পরবর্তীতে ১৯৪৭ সালে হুভার ড্যাম নামটি আনুষ্ঠানিকভাবে কংগ্রেস থেকে স্বীকৃতি পায়। দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে LA বাংলা টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। এবার প্লে ও অ্যাপ স্টোরে পাওয়া যাচ্ছে জনপ্রিয় অনলাইন পোর্টাল LA বাংলা টাইমসের অ্যাপ। নতুন এই অ্যাপের মাধ্যমে মোবাইল ও ট্যাবে সহজেই পড়তে পারবেন দেশ বিদেশের খবরাখবর। দেরি না করে এখনই ডাউনলোড করুন। স্পাইস প্লাস রেস্টুরেন্ট অ্যান্ড গ্রসারি লস অ্যাঞ্জেলসের নর্থ হলিউডে অবস্থিত বাঙালি মালিকানাধীন রেস্টুরেন্ট ও গ্রসারি শপ স্পাইস প্লাসে আপনাকে স্বাগতম। এখানে রয়েছে দেশি বিদেশি সুস্বাদু খাবারের পাশাপাশি ইন্ডিয়ান ফুডের বিশেষ আয়োজন। স্পাইস প্লাস রেস্টুরেন্টে আরও পাবেন তরতাজা হালাল মাছ ও মাংস, সাথে রয়েছে গ্রসারি পণ্যের বিপুল সমাহার। পছন্দের খাবার এবং প্রয়োজনীয় কেনাকাটার জন্য চলে আসুন আমাদের ঠিকানায় স্পাইস প্লাস 12411 বারব্যাঙ্ক বুলেভার্ড, ভ্যালি ভিলেজ, CA 91607। আমাদের ফোন নম্বর 8183584868।